আমি আব্দুল করিম এইচবিএসি লার্নিং চ্যানেলের পক্ষ থেকে আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের মাঝে একটা ক্যালভিনেটরের রেফ্রিজারেটর, যে আমার একটা কম্প্রেসার খারাপ হয়ে গেছে। কম্প্রেসারটা খারাপ হয়েছে মানে এটার পাম্পিংটা চলে গেছে। তো কম্প্রেসারের সাইজটা হয়তো ফোরান কম্প্রেসার, কোনো কিছু নাই। তো এই কারণে আমরা নাইপা 1/4 সাইজটা পাইছি। তো এরপরে এই কম্প্রেসারটা পাম্পিং গেছে গা, তো এটা আমরা এখন চেঞ্জ করব নতুন। তো আপনারা সবাই দেখবেন, আমি লাইভ চেঞ্জ করাবো, সবটা শেয়ার করব কিভাবে যে চেঞ্জ করতে হয়। তাই ইনশাল্লাহ আপনারা দেখবেন। ওই কম্প্রেসারটা পাম্পিং চলে গেছিলো, তাই এই কম্প্রেসারটা আমরা চেঞ্জ করতেছি। তো এখন এটার পরিবর্তে ওই যে দেখেন, এখন ওই যে নতুন একটা কম্প্রেসার, এই কম্প্রেসারটা আনছি। ওই যে দেখেন, এই নতুন কম্প্রেসারটা দেখেন, আপনারা হয়তো দেখলে বুঝবেন। ওই যে বার্কো কোম্পানির, দেখেন 220 ভোল্টেজ, সিঙ্গেল ফেজ, পিরিয়ন হইল 134A। তাই এটা এখন ইনশাআল্লাহ আমরা স্টার্ট করব, আপনারা দেখতে থাকেন। এখন এটা দেখেন, আমরা যখন খুলে ফেলছি তে ভিতরে ফ্লাশ করে ফেলছি। তে এটার যে ফিল্টারটাও খুলে ফেলছি। এখন যে ফিল্টারটা নতুন লাগাবো, কারণ যে কোনো কম্প্রেসার লাগানোর আগে আপনারা ফিল্টারটা লাগাইবেন। দেখেন ফিল্টার, ওই যে ক্যাপিলারি, এটা হইলো ক্যাপিলারির মাথাটা। তো এখন এই ফিল্টারটা লাগাবো, এই পেন্সিল ফিল্টার। তা আমাদের কাছে হয়তো অরিজিনাল ফিল্টার নাই, এটা হইলো চায়নার ছোটো পেন্সিল ফিল্টার। এই ফিল্টারটা লাগাবো এখন, আপনারা দেখতে থাকেন ইনশাআল্লাহ। দেখেন এই ছোটো ফিল্টারটা, কারণ আপনারা যদি কম্প্রেসার চেঞ্জ করেন তাহলে সাথে সাথে যেই কোনো কম্প্রেসার চেঞ্জ করার আগে ফিল্টারগুলি চেঞ্জ করবেন। না হইলে আবার ওই ফিল্টার ব্লক থাকলে যে আপনার কম্প্রেসার আবার পুনরায় কাম করতে হবে। তাই এই জিনিসটা সবসময় লক্ষ্য রাখবেন। হ্যাঁ, এখন আমাদের ফিল্টারটারে ব্রেজিং করা আর স্টার্ট করতেছি। আর আপনারা ব্রেজিং করার সময় খুব সাবধানতা অবলম্বন করবেন, কারণ ওই যে ক্যাপিলারের যে পাইপটা যদি বেশি হিট হয়ে যায় তাহলে আপনারা পাইপটা ব্লক হয়ে যাবে। তাই এটা সাবধানতার সাথে করতে হবে, এই জিনিসটা লক্ষ্য রাখবেন। দেখেন আমাদের ফিল্টারটা ইনশাল্লাহ খুব সুন্দরভাবে বসে গেছে। তো ওই যে ফিল্টারটা, আর কোনো সমস্যা নাই। তো এখন আমরা কম্প্রেসারটা ভিতরে ঢুকাবো। তো আপনারা দেখতে থাকেন, কম্প্রেসারটা ভিতরে ঢুকো। কম্প্রেসারের রবার বুস্টি লাগাও। হ্যাঁ, আমাদের কম্প্রেসারটা ভিতরে চলে গেছে। তো ভিতরে চলে যখন ফাউন্ডেশনগুলি টাইট হতেছে, ফাউন্ডেশনগুলি হালকা বসায়া তারপর আপনারা যে 3টা লাইন আছে কম্প্রেসারে, দেখেন এটাও একটা চার্জিং লাইন। এই যে মোটাটার মধ্যে যেটা 2-3 লাইন, এই একসাথে 2টা লাইন আছে। দেখেন আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, একটা হইলো সাকশন লাইন মোটাটা, আর চিকনটা হইলো ডিসচার্জ লাইন। এই জিনিসটা লক্ষ্য রাখবেন, যে কোনো কম্প্রেসারে চিকনটা থাকবে ডিসচার্জ লাইন, আর মোটাটা থাকবে সাকশন লাইন। আর এটার যে দেখেন, ওই যে নতুন এর সাথে যে নতুন আসে কম্প্রেসারের সাথে, দেখেন ওই যে এটা হইলো ওই যে ওভারলোড, আর এটা হইলো রিলে। ওই যে রিলেটা দেখেন, ওই যে রিলেটা দেখেন, ওই যে রিলেটা, এই রিলেটা আপনারা দেখতেছেন কি না দেখা যাচ্ছে। দেখেন এই যে রিলেটা, এটা ওই কম্প্রেসারের মধ্যে যেভাবে বসবে। এই যে, তো প্রথম আমরা ওই কমনের ওভারলোডটা বসাই দিই। তো এটার বসানোর পরে রিলেটা বসাই দিতে হবে। দেখেন আপনারা কীভাবে আমি বসাই। ওই যে দেখেন আমাদের কাজ চলতেছে, ফাউন্ডেশন দাঁড়াইতেছে। এই যে প্রথম আপনারা যে ওভারলোডটা এটা লাগাইবেন। এটার মধ্যে অন্য সাইজের ওভারলোড আছে, কিন্তু এই কম্প্রেসারের সাথে এটাই আসছে। তো এটা যে কোম্পানির সাথে যেটা আসছে এটাই লাগাই দিবেন আপনারা 220 ভোল্টেজে। তো এটা দিবেন এইভাবে, তারপর রিলেটা লাগাই দিবেন। এখানে একটু সুন্দরভাবে ফিট হয়ে গেছে। তারপর এটা হলো কভার, যে কভার কানেকশন করে কভারটা লাগাবেন। এখন আমরা যে ফাউন্ডেশনটা টাইট করতেছি। এখন আমাদের কম্প্রেসারটা বসে গেছে গা, এখন কানেকশনও করে ফেলছি। এখন শুধু একবার যারা মনে করেন কম্প্রেসারটা বাইরেও অনেক সময় চালায় চেক করতে পারেন, যারা নতুন কম্প্রেসার না হলে আবার এই জায়গার মধ্যে আমি এই জায়গায় লাগাই ডাইরেক্ট চেক করব। তো এখন ডাইরেক্ট চেক করে ফেলছি, কিন্তু দেখছি যে প্রেশার ঠিক আছে, সব কিছুই ঠিক আছে। তো এখন শুধু ওয়েল্ডিং করব, যে সাকশন ডিসচার্জ আর চার্জিং লাইনটা লাগাবো। হ্যাঁ, দেখেন আমাদের এটা ওয়েল্ডিং চলতেছে। তা আপনারা খুব কেয়ারফুলিভাবে দেখবেন যে ওয়েল্ডিংটা চলতেছে। আর ওয়েল্ডিং করার আগে আপনাদেরকে সব সময় কেয়ারফুলি থাকতে হবে।
কারণ এই জিনিসটা সবসময় লক্ষ্য রাখবেন, আমাদের ডিসচার্জ লাইনটা ওয়েল্ডিং হইতেছে। হ্যাঁ দেখেন আমরা এখন ওই ডিসচার্জ লাইনটা লাগাই লাইছি, কিন্তু ডিসচার্জ লাইনটা লাগানোর পরে আমরা একবার একটু কম্প্রেসার চালু করব। চালু করার মাধ্যমে, কারণ এটার মাধ্যমে একটা হালকা একটু প্রেশার দিয়া ওই যে এটা হলো ডিসচার্জ না, এটা হলো সাকশন লাইনটা, এই দিকটা একটু চালু দিয়ে কম্প্রেসারের মাধ্যমে যে হালকা একটু ভিতরে যদি কোনো ময়লা টয়লা থাকে, আমরা তো পয়লা ক্লিনিং করছি, কিন্তু এরপর আবার কম্প্রেসারটার মাধ্যমে একটু ক্লিনিং কইরা দিয়া একটা ফ্লাশিং করব, চালু করব। আর কম্প্রেসারটা চালু করার আগে দেখেন ওই যে এই জায়গা থেকে এম্পিয়ার মিটারটাও লাগাবেন। এম্পিয়ার মিটারটা লাগালে আপনারা বুঝতে পারবেন যে কত কম্প্রেসারটা বরাবর করতেছে, পাম্পিং হইতেছে, এটা সমস্যা নাই। আর এই চার্জিং ডানটা এখন লাগাই নাই, কিন্তু একটু চালু করে প্রেশারটা দিয়া দেখবেন এই দিকটা বাহির, এই দিকটা রিটার্ন আইব, কম্প্রেসারের কয়েলটা হয়ে এই দিকটা আইব, এই যে সাকশন লাইনটা এটা আইব। এই যে দেখেন আমরা কম্প্রেসারটা চালু করছি, দেখেন এই কম্প্রেসারটা 1.2 এম্পিয়ার লইতেছে। দেখেন কম্প্রেসার এটা হলো চার্জিং, এদিক দিয়েও খিচতেছে, এদিক দিয়েও খিচতেছে কম্প্রেসারটা এদিক দিয়েও খিচতেছে, দোনো সাইডে দেখেন খুঁজতেছে। আর এটা দিয়া যে ইউনিটের ভিতর থেকে বাড়িতেছে, দেখেন আপনারা হয়তো বুঝবেন সাউন্ডার খুঁজলে, দেখেন দেখেন খুব সুন্দর। যদি এমনি প্রেশার না আসে তাহলে আপনারা যে কম্প্রেসার খারাপ এটা আপনি বুঝতে পারবেন না, কিন্তু এখন যদি দেখেন রাখছি কতটুকু প্রেশার দিতেছে হাতে, তাই আমরা কম্প্রেসারটা খুব ভালো, তো এটার মধ্যে কোনো সন্দেহ না। এখন আমরা ফিট করে চার্জিং করবো ইনশাআল্লাহ। হ্যাঁ আমরা এখন প্রেশার দিছি, দেখেন আমরা এখন নাইট্রোজেন প্রেশার হালকা দিছি, যে আপনারা যে বেশি প্রেশার দেওয়ার দরকার নাই, আপনারা হালকা প্রেশার দিয়ে ওই লিকটা চেক করেন, যত যা সব যে জায়গার মধ্যে জয়েন্টগুলি আছে না, সব জায়গার মধ্যে দেখা যাচ্ছে। আমরা এখন সাবানের লিকুইড সাবানের ফেনা দিয়ে আমরা চেক করতেছি, দেখা যাচ্ছে কোনো হান্দা কোনো লিকেজ আসেনি, তে লিকেজ নাই। জি হ্যাঁ আমাদের এখন সব কিছু লিক চেক হয়ে গেছে, শুধু এখন গ্যাস চার্জিংয়ের পালা। তো এখন গ্যাস কীভাবে চার্জিং করবেন, আপনারা গ্যাস টয়েল দেখেন 134 আপনারা হালকা কতটুকু স্ট্যান্ডিং প্রেশার দিয়ে রাখবেন। যে প্রথম আপনারা বেকম তো আমার হয়ে গেছে, তো এখন আমরা যে এটার ভিতরে গ্যাস আমরা একটু পারচেস করে রাখছি, তো এখন আমরা গ্যাসটা চার্জ করছি। স্ট্যান্ডিং প্রেশার দেখেন ওই গ্যাসটা হইলো, এটা হইলো স্ট্যান্ডিং প্রেশারের গ্যাসটা, যে গ্যাসটা এটা হইলো সাকশন গ্যাস, এটা হইলো ডিসচার্জ গ্যাস। আমাদের বাস 25 রাখো, 25 স্ট্যান্ডিং প্রেশার 25 দিমু, 25 দিয়ে আমরা চালু করব। চালু করে আমাদের যতটুকু আস্তে আস্তে লাগে দরকার লাগে ততটুকুই দিব, এর বেশি দিব না, কারণ গ্যাসটা বেশি জুইতে সুবিধা না, অনেক পুরান, তেমন সব কিছু পারফেক্ট না, কিন্তু তাই আমরা এম্পিয়ার মিটারের সাহায্যে আমরা সব কিছু করবো। 25 দিয়ে না, হ্যাঁ 25 দাও। তো এখন আমরা চালু করবো 25টা, আপনারা এম্পিয়ার মিটারটা দেখতে থাকেন। দেখেন ওই যে আমরা চালু করার আগে যে এম্পিয়ার মিটারটা আমরা ফলো করতে হবে। হ্যাঁ আমাদের এম্পিয়ারটা নিতেছে 1.2, মানে খালি বাবা দেখলাম যে 1.2 নিছিল, কিন্তু এখন আস্তে আস্তে আমরা গ্যাসটা চার্জ করতে হইব, হালকা হালকা করে গ্যাসটা চার্জ করতে হইব। তো এখন চলতেছে দেখেন। আর এই জিনিসটা সবসময় লক্ষ্য রাখবেন যে কম্প্রেসারটা এটা হইলো ডিসচার্জ, এটা হলো হালকা হালকা হিট আসবে, আর এটার মধ্যে হালকা হালকা ঠান্ডা আসবে, একটু ঠান্ডা আসতে একটু দেরি হবে, কিন্তু এটা হইলো আস্তে আস্তে। তো আপনারা আর এই ফিল্টারটা সবসময় দেখবেন, এটা পেলাম আপনারা যদি আমাদের তো কোম্পানির মাধ্যমে এই ফিল্টারগুলি আসে, এইগুলি হলো অনেক ছোট, কিন্তু এর মধ্যে একটু বড় হাই কোয়ালিটির ফিল্টারটা আছে, এটা ইউজ করবেন, এটা সবচেয়ে ভালো। তো এই জিনিসটা সবসময় আর হালকা হালকা করে গ্যাস দিবেন। তা গ্যাস দিবেন কতটুকু পর্যন্ত, দেখেন আমার এখনও গ্যাসটা দেখেন এখনও ওই 0.2 মধ্যে আছে, গ্যাস আরও ডালতে হবে, গ্যাস আরও ডালো। এখন আমাদের এম্পিয়ার মিটারটা এখনো 1.2 আছে, গ্যাস ডালো। আমরা যতক্ষণ পর্যন্ত এটার মনে করেন স্ট্যান্ডিং প্রেশার থাকবে, রানিং প্রেশার থাকবে 10 থেকে 15 PSI, এতটুকু রাখার পরে আমরা দেখব। এই যে দেখেন আমাদের গ্যাসটা এখন কতর মধ্যে আছে, আর গ্যাসটা বেশি সুবিধা না, অনেক পুরান, তো এটা আরেকজনের গ্যাস,
তো গ্যাসটা বেশি সুবিধার না, অনেক পুরাতন গ্যাস। এখন দেখা যাচ্ছে তা আছে 5-এর মধ্যে, কিন্তু এটা একটু গ্যাসটা একটু ডিস্টার্ব আছে। তো এখানে একটু মোটামুটি ভালোই চলতেছে, হিটিংটা ঠিক আছে। আর এই লাইনটা সবসময় হিট থাকবে, আর ফিল্টারের মধ্যে বেশি হিট আসা যাবে না। এই কন্ডেন্সারটা একটু হাত রাখবেন, দেখে হিট থাকবো কন্ডেন্সারটা। এটা হলো বাহিরের কন্ডেন্সার। তো এটা দেখলে একটু আস্তে আস্তে করে আপনারা চার্জ করতে পারবেন। দেখেন কি আসছে, যদি আর এটার মধ্যে তো রিটার্ন আসতে একটু টাইম লাগবে। তো এখন হালকা হালকা আসতেছে, হালকা হালকা আসতেছে, একটু টাইম লাগবে। আর একটু গ্যাস ছাড়ো, থোড়া সে গ্যাস ছাড়ো। এই যে দেখেন আমাদের প্রায় গেজটা 10 টাকা এসে পড়ছে, 10 টাকায় আর রুকে গেছে। তো এখন মোটামুটি ঠান্ডা রিটার্নও আসতে পড়ছে। মানে রিটার্নটা তো আপনাদেরকে এভাবে দেখা যাবে না, কিন্তু হাতে ধরলে বোঝা যাবে যে রিটার্নটা আমি ধরছি। মোটামুটি রিটার্নটা আসছে 14 আর 1.4। দেখেন, হ্যাঁ সুন্দর। এখন এটা মোটামুটি ভালোই চলতেছে। ওকে, এই বলে আজ আপনাদের কাছে বিদায় নিলাম, যে আপনারা আমার ভিডিও দেখবেন, লাইক করবেন, আর শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ এই ধরনের নতুন নতুন ভিডিও আপনাদেরকে দেখাবো। আমার কাছে যদি কাম এভাবে আসে, যে কাম আসতেছে তা আমরা এভাবে দেখাবো। তো এই বলে বিদায় নিলাম। আপনারা ভালো থাকবেন। সালাম আলাইকুম।